তো ভিউয়ার্স, ঈদ শেষ কিন্তু ঈদের কিছুটা আমেজ এখনও রয়ে গেছে। তো আমি একটা মেলায় উপস্থিত হয়েছি, এটা খালিশপুরের কাশীপুর এলাকা, কাশীপুর ফুটবল ময়দান খালিশপুরে। মেলাটা বেশ জমজমাট এবং এই মেলায় বেশ কিছু স্টল হয়েছে এবং বেশ রাইডস আছে, সেগুলো ঘুরে ঘুরে দেখব। মূলত এখানে আসার উদ্দেশ্য, এখানে একটা পাখির দোকান আছে, সেই দোকানে বেশ কিছু পাখি আছে এবং কবুতর আছে, বিদেশি মুরগি আছে, সেগুলো আপনাদের দেখাবো। তো চলুন যাই দেখি কী ধরনের কি আয়োজন এখানে। তো ভিউয়ার্স, মেলা আজকে থেকে শুরু হয়েছে, 7 দিন চলবে, 13 তারিখ পর্যন্ত। তো এখনও স্টলগুলো রেডি হয়ে পড়েনি, আস্তে আস্তে স্টলগুলো রেডি হচ্ছে, আরও জমজমাট হবে। তো ঘুরে দেখি আরও কী কী ধরনের স্টল আছে এখানে। আর এখানে একটা পাখির দোকান আছে, সেই পাখির দোকানেই মূলত দেখাবো আপনাদের যে কী কী ধরনের পাখি এই দোকানে উঠেছে এবং বেশ কিছু বিদেশি মুরগিও আছে। তো চলুন দেখা যাক। তো ভিউয়ার্স, এখানে একটা দোকান আছে ওবায়দুল ভাইয়ের মজাদার চানাচুর ও আচার। এখানে বেশ কিছু ভাজা বাদাম টাদাম আপনারা পাবেন। আর পাখির দোকানটা ওই সাইডে। তো আমি এখন পাখির দোকানে যাব। আরও অনেক স্টল আছে, সেগুলো আসলে ঘুরে পরে আর এক সময় দেখাবো আপনাদের। তো ভিউয়ার্স, মেলাতে যে পাখির স্টলটি হয়েছে, আমি এখন সেই স্টলে আছি। এখানে বেশ কিছু আনকমন মুরগি আছে, এগুলো আস্তে আস্তে আপনাদের দেখাচ্ছি। কবুতর আছে, পাখি আছে। তো এখনও গোছগাছ কমপ্লিট হয়নি, গোছগাছ কমপ্লিট হলে তারপরে আমরা আস্তে আস্তে দেখাবো যে কী কী ধরনের কবুতর এবং পাখি আছে। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই? মানে এই মেলা কতদিন চলবে? এই মেলা আজকে থেকে, আজ হইতেছে কি বার? শনিবার থেকে 13 তারিখ পর্যন্ত। 13 তারিখ পর্যন্ত চলবে। তো মোটামুটি ঘুরে দেখলাম বেশ ভালোই জমজমাট হচ্ছে, যেহেতু আজকের থেকে শুরু। সব আসলে গোছগাছ কমপ্লিট হয়নি, আশা করি ভালোই জমবে না মেলাটা। আমাদের খুলনা সিটি কর্পোরেশনের ভিতরে সব থেকে আমাদের খুলনা কাশীপুর মেলা হইতেছে সব থেকে বড়, আল্লাহর রহমতে। আপনার এই 12 বছর পরে কিন্তু মেলা আপনাদের এই প্রথম আবার আরম্ভ হয়েছে, 12 বছর পর। কি আছে আপনার স্টলে আজকে? আমার স্টলে যে আপনার অ্যাকোরিয়ামের আপনার ফিশ, তারপর হইতেছে আপনার এই সাইডে আপনার বিদেশি মুরগির আইটেম, তারপর আপনার বিদেশি কবুতর, তারপরে আপনার এই বাজরিকা পাখি, টিয়া পাখির বাচ্চা, তারপরে আপনার আরও আছে আপনার খরগোশ আছে, তারপরে আপনার প্রিন্স পাখি, বাজরিকা পাখি, লাভ বার্ড, ককেটেল, এভরিথিং আপনার শখের মাধ্যমে দিছি। তো এটা কোনো আপনার লাভের আশা করে দিই না এটা। তো যাই হোক ভিউয়ার্স, আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে, তার আগেই কিছু দেখাই আপনাদের যে কী কী ধরনের পাখি এবং মুরগি আছে এখানে। তো চলুন দেখা যাক। তো একরাম ভাই, এইখানে একটা মুরগি দেখতে পাচ্ছি সাদা, এটা কি আসলে কি মুরগি? এটা আমেরিকান সিল্কি মুরগি। সিল্কি মুরগি, এর বিশেষত্ব কি? এর বিশেষত্ব এটা লোম হইতেছে আপনার অনেক আপনার মানে আপনার তুলা জাতীয় ধরনের লোম, আর একবারে সেন্সিটিভ, সুন্দর লাগে। এটা ধরলে অনেক আরামদায়ক মনে হয়। এই মেলায় কত দামে বিক্রি করতে চান এগুলো? আপনার শখের মাধ্যমে আনছি, তো এটা কম বেশি করে সেল দিয়ে দেবো। 3000, 2500, 3500-এর ভিতরে সেল দেওয়ার চিন্তা ভাবনা আছে। এইখানে দুটো দেখতে পাচ্ছি, এই দুটো কি আসলে? এই দুইটাই তো আপনার কোচিং, এটা কোচিং মুরগি। কোচিং বেলটাম সেটা না? বেলটাম, কোচিং বেলটাম। মানে এই মুরগি আসলে মানে কেমন 4 থেকে 5,000 টাকা। 4 থেকে 5,000 টাকা। এগুলো আসলে তো বিক্রি করে লাভ করার আশা না, মানে শখের বসে বিষয় আপনার। এটা আপনার 4 মাস রানিং, আর 2 মাস হলে আপনার ডিম দিবে। ভাই এইখানে দুটো মুরগি দেখতে পাচ্ছি, এই দুটো আসলে কি মুরগি? দুইটাই যে ফ্রিজেল ভাই, দুইটাই এটা রানিং আপনার মোরগ মুরগি। আপনার মুরগি আপনার ডিম পারতেছে রানিং। এটা ফ্রিজেল মুরগি, এটা আপনার বাইরের আমেরিকান মুরগি। এটা কেমন দামে বিক্রি করতেছে? 4 থেকে আপনার 3500 থেকে 4000। এটা কেমন কি দাম এবং এটা কোন দেশি? এটা এই মেলায় কত দামে বিক্রি করছে? এটা আপনার ফনিক্সের বাচ্চা, ফনিক্সের বাচ্চা। এটা আপনার দাম তো অনেক, কিন্তু সেল দিয়ে দেবো একবার সীমিত দামে আপনার 4000 থেকে 3500 টাকা। 4000 থেকে 3500 টাকা। এই মেলা শেষ হয়ে যাওয়ার পরে কি আপনার কাছে এগুলো পাওয়া যাচ্ছে? অ্যাভেলেবেল আছে আমার খামার, আল্লাহর রহমতে আপনার অ্যাভেলেবেল আছে এগুলি। মোবাইলে যোগাযোগ করলে আপনার সাথে কন্ট্যাক্ট করব। ব্রাহ্মা আছে, ব্রাহ্মাগুলি আনি নাই, কারণ এই খাসার ভিতরে ব্রাহ্মা ধরবে না, এর জন্য ব্রাহ্মা মুরগি আনা হয় নাই। তো ভিউয়ার্স, এতক্ষণ মুরগি দেখালাম, এখনও কবুতরও আছে এখানে। আর বাইরে প্রচণ্ড নয়েজ, যার কারণে একটু ডিস্টার্ব হচ্ছে। তো কি কি কবুতর আছে? অনেক কবুতরও তো দেখতে পাচ্ছি। কবুতর ভাইয়া আপনার আপনার স্টলটা তো আহামরি অত বড় না, এর জন্য আপনার উঠাইতে পারি না। আমার কাছে আপনার ফ্যান্সি কবুতর এভরিথিং সব কিছু আছে।
আর এখন নিয়ে আসছি আপনার সৌন্দর্যের জন্য পোটার নিয়ে আসছি কিছু, তারপরে আপনার হাঙ্গেরিয়ান হাউস, বোখারা, এইসব টুকটাক নিয়ে তারপরে আসছি। তো পাখিও আছে নাকি? পাখিও তো ভিউয়ার্স, প্রথমে আমরা মুরগি দেখলাম, এবার কিছু কবুতর দেখবো এবং অ্যাকোরিয়ামের মাছও আছে কিন্তু। এরপর আসছে পাখি আছে, পাখি দেখবো। তো বন্ধুরা আপনারা সাথে থাকুন। তো এইখানে দুটো কবুতর আছে, এটা আসলে কি কবুতর এবং কত দাম এবং এই মেলায় কয় টাকায় বিক্রি হচ্ছে? এইটা হইতেছে আপনার ব্লু মেকপাই পোটার নিউ অ্যাটাল, এই প্রথম ফার্স্ট ডিম ডিম দিছে। ডাইন সাইডেরটা হইতেছে আপনার মায়া, বাম সাইডেরটা হইতেছে মদ্দা। এটা মায়া, এটা মায়া, এটা মদ্দা। এটা এই ধরনের কবুতর তো আপনার ফার্মে অ্যাভেলেবেল? অ্যাভেলেবেল। এইগুলিতে একবারে কম দামের কবুতর। আমার কাছে ব্ল্যাক পমেরিয়ান আছে, মানে পোটারের ভিতরে এখন সব থেকে যেটা হাই প্রাইস। এটা কত দাম? এটা একবারে সামথিং মাত্র 6000 টাকা। তো আরও আছে, এক এক করে দেখাই। তো এখানেও দুটো দেখতে পাচ্ছি, এটা আসলে কত দাম এবং এর বয়স কত এবং কি জাতের কবুতর? এইটাও আপনার নতুন, এটা আপনার একবার ডিম দিছে ফার্স্ট, আবার ডিমে চলে আসছে। এটা আপনার ব্ল্যাক মেকপাই পোটার। প্রথম যেটা দেখাইছে ওটা ব্লু, এটা ব্ল্যাক। এটার এই ডাইন সাইডেরটা এটা হইতেছে মায়া, এটা হইতেছে মদ্দা। এটা কত দাম চাচ্ছেন? এটা একবারে সামথিং, একবারে রিজনেবল প্রাইসে মাত্র 5000 টাকা। আরও আছে, হ্যাঁ এটা বলেন। এটা ব্ল্যাক হাউস পিজন, ডাইনেরটা মাদি, বাম সাইডেরটা মদ্দা। এটা আপনার ওই যে পাখনা যে সাদা দেখা যাইতেছে, এটা আপনার এই টাইগারের ঘর থেকে আসছে। এটা নিউ অ্যাটাল কবুতর, ডিম দেয় না এখনও, ডিম দিবে। এটা অনলি মাত্র 4000 টাকা। এটা আপনার বুখারা কবুতর, এইটা মায়া, এটা মদ্দা। এটা ডিম দিছে, খাসার ভিতরে ডিম দিছে। এটা আমার ঘরের ডিম দিছে, আপনার দুইটা ডিম আমার কাছে আছে। এটা মাত্র 3500 টাকা, ঈদ উপলক্ষে মাত্র 3500। এটা রেড মেকপাই পোটার, ডাইন সাইডেরটা এইটা মদ্দা, এটা মায়া। এটা আপনার নতুন কবুতর, একবারে ফ্রেশ। এটাও মাত্র 5500 টাকা। তারপরে আরও আছে নিচে, এটা একটু বলেন কত দাম? এটা আমাদের বাংলার লক্ষা, কেউ বলে ময়ূরপঙ্খী। এটা অনলি মাত্র 1500 টাকা। এটা 5 পাক। হ্যাঁ, এটা মদ্দা, এটা মায়া। হ্যাঁ, এটা সিঙ্গেল মেকপাই পোটারের মদ্দা, এটা খুব বিগ সাইজের। এটা অনলি মাত্র আপনার 2000 টাকা। তো দুটো টিয়া পাখি দেখতে পাচ্ছি, একটা গলায় রিং আছে আর একটা রিং ছাড়া। গলায় রিং যেটা, সেটা সম্ভবত মদ্দা নাকি? আর ওই যে এইটা মদ্দা আর ওইটা মায়া, এগুলো কথা বলে? আপনার বাম সাইডেরটা আপনার ট্যাম করা, আপনার এটা আপনার শীষ দেয়, মিঠু মিঠু বলে। আর ডাইন সাইডেরটা হইতেছে মায়া। এটা 100% ব্রিডিং পেয়ার। যদি কেউ নেয়, এটা আপনার ডিম বাচ্চা করাইতে পারবে, একবার গ্যারান্টি দিয়ে আমি দিতে পারবো। এটা আপনার ডিম বাচ্চা করবে 100%। কত দাম যাচ্ছেন? এটা অনলি 4500 টাকা জোড়া? হ্যাঁ, জোড়া। তো ভিউয়ার্স, এবার আমরা একটু পাখি দেখি, খুব শর্টে দেখবো কারণ বাইরে প্রচুর নয়েজ, গানের সাউন্ড আসতেছে। তো ভাই শর্টে যদি একটু বিবরণ দিয়ে দেন পাখিগুলো। বাজরিকা পাখির ভিতরে আপনার মানে যেগুলি আছে সবগুলি আপনার প্রায় বাচ্চা ডিম সবগুলি সেট আপ। প্রতিটার ভিতরে ডিম আছে, না হলে বাচ্চা আছে প্রতিটার ভিতরে। এভারেজ আপনার অনলি মাত্র আপনার 1000 টাকার ভিতরে এভারেজ। হ্যাঁ, জোড়া। এগুলো যদি অনেকে নেয়, যদি বাসায় নিয়ে ডিম বাচ্চা করতে পারবে তো নাকি? এটা আমি আপনার ডিম সহ আছে, প্রতিটার ভিতরেই ডিম আছে। আর বাসায় নিয়ে গেলে আমি হাড়ি সহ দিয়ে দিব। হাড়ি সহ দিয়ে দিলে আপনার সুন্দর, আপনার ওইভাবে নিয়ে শুধু খাঁচার ভিতরে সেট আপ করবে। যাই হোক ভিউয়ার্স, এই প্রত্যেকটা হাড়ির ভিতর কিন্তু ডিম আছে, আপনারা নিলে ডিম সহ নিতে পারবেন এবং ডিম বাচ্চা করতে পারবেন। আরও পাখি আছে উপরে, এগুলো একটু যদি বলেন। এইগুলো হইতেছে আপনার সব আপনার প্রিন্স, হোয়াইট প্রিন্স, বেঙ্গলি প্রিন্স, এগুলি সব আপনার নিউ অ্যাটাল, প্রায় নিউ অ্যাটাল। অনলি মাত্র 500 টাকা জোড়া, ঈদ উপলক্ষে, মেলা উপলক্ষে। এগুলো হচ্ছে মুনিয়া পাখি, এটা মাত্র 300 টাকা জোড়া। যারা শখের বিষয়ে পালবে তারা নিয়ে আপনার এটা পালতে পারেন। এইটা আপনার রিং নেট, এইটা ইন্ডিয়ানটা। এটা আপনার যদি কেউ নিয়ে আপনার বাসাতে আপনার ডিম বাচ্চা করাতে চায় তাহলে পারবে। এটা মাত্র 3500 টাকা। আর এখানে এগুলিও তো বললাম আপনার সব আপনার রানিং, আপনার সেট আপ করা আপনার বাজরিকা। এগুলো আপনার বেঙ্গলি প্রিন্স আছে, আপনার ক্যাস্টেল আছে, নিচে আছে ক্যাস্টেল, মাথায় আপনার যেটা আপনার ঝুটিয়ালা। এগুলি সব 1000 টাকার ভিতরে। আপনার হালকা সামথিং কম বেশি করা যাবে ওই 1000 টাকার ভিতরেই। মেলা তো খোলামেলা পরিবেশ, সেট আপ করা পাখিগুলি নষ্ট হয়ে যাবে। যেমন ককাটেল,
গেরে প্যারট, ম্যাকাউট, এগুলি যদি কারো দরকার হয় আমি দিতে পারবো। তো যাই হোক, এখানে কিছু অ্যাকোরিয়ামের মাছও দেখতে পাচ্ছি। ভাই এই মাছ কেমন কি দামে বিক্রি করছেন? এইটা হইতেছে আপনার এই টাইগার ফিশ, এগুলি আপনার বোতল সহ হইতেছে আপনার 200 টাকা। আর এটা হইতেছে আপনার এই এই অ্যাকোরিয়াম সহ এটা আপনার 350 টাকা। দুইটা মাছ, ছোটোটা আপনার 250 টাকা। আর এগুলির ভিতরে বিভিন্ন দামের মাছ আছে, 30 টাকা, 50 টাকা, 40 টাকা পিস। এই সাইডে আছে আপনার 50, 60, 70 টাকা করে পিস। আবার ওই সাইডে আছে আপনার 100 টাকা থেকে 120 টাকা, এরকম প্রাইজের ভিতরে আছে। এগুলি আপনার 120, 100 মেডিসিন, তারপরে আপনার অ্যাকোরিয়াম, গ্লাসের অ্যাকোরিয়াম, যাবতীয় সব টুকটাক আছে। আর আমাদের দোকান তো নয়াবাটি, ওইখানে আপনার গেলে এভরিথিং সব কিছু পাবেন, মেশিন থেকে শুরু করে অ্যাকোরিয়ামের, কবুতরের খাবার থেকে শুরু করে মেডিসিন সব। তো ভিউয়ার্স, মূল উদ্দেশ্য ছিল ভাইয়ের দোকানে আসার। ভাইয়ের দোকানে বেশ কিছু বিদেশি মুরগি এবং মাছ, অ্যাকোরিয়ামের মাছ দেখার জন্যই আসার মূল উদ্দেশ্য ছিল। তো আপনারা সবাই এই মেলায় আসবেন। আজকে 7 তারিখ, আজকে থেকে মেলাটা 13 তারিখ পর্যন্ত চলবে। তো আমি বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের ধন্যবাদ। আমাদের মেলা উত্তর কাশীপুর মেলায় আসবেন, এই 12 বছর পরে মেলা হইতেছে, আপনারা আসবেন। সবাইকে জানাই ঈদ মোবারক। তো সবাইকে ঈদ মোবারক দিয়ে ভিডিওটা শেষ করছি। বাইরে প্রচণ্ড নয়েজ।